Hi, hello everyone, welcome to Eddie's Short English. Today we will read a very significant poem, Wind, of class 9 from the book Beehive. And this poem is actually a Tamil poem by the poet A.K. Ramanujan, and it is translated by Subramania Bharti. This poem has a great message. The poet says, our life is full of struggles. We have to face many challenges in our lives, and that is natural. আমাদের জীবনে আমাদের অনেক কিছু চ্যালেঞ্জেস ফেস করতে হবে এবং সেটা খুবই ন্যাচারাল, সাধারণ। এবং সেই চ্যালেঞ্জেসগুলিরে আমরা কি করে ফেস করুম সেটা আমরা এই কবিতাতে শিখুম। আমাদের সবার স্ট্রং হওয়া দরকার, মেন্টালি স্ট্রং হওয়া দরকার, হার্টের দিকে স্ট্রং হওয়া দরকার। এবং পয়েন্ট আমরা বলতেছে যে কোনো চ্যালেঞ্জেস ফেস করার ক্ষেত্রে যাতে আমরা প্র্যাকটিস করি আগের থেকেই, এটাই আমরা পড়ুম ইন দিস পয়েম। চলো দেখি, স্লাইডে যাই এবং কবিতা পড়ি। ফার্স্ট স্ট্যাঞ্জা অফ দ্য পোয়েম। তো স্ট্যাঞ্জা পড়ার আগে আমরা আগে মিনিং দেখে নিই। রাইট সাইডে দেখো, পোকিং ফান। পোকিং কথার অর্থ হলো কারোর সাথে খোঁচাখুচি করা। আমরা যে মানুষটা ত্যক্ত করি, টিজ করি, সেটারে পোকিং করা হয়। মেকিং ফান অফ সামথিং। নেক্সট, উইকলিংস। উইকলিংস মানে তো উইক, দুর্বল। এ পারসন হু ইজ উইক মানে দুর্বল ব্যক্তিদের শ্রেণীটারে বোঝানো হইতেছে উইকলিং হয়েছিল। Let's read the poem. Wind, come softly. Don't break the shutters of the windows. Don't scatter the papers. Don't throw down books on the shelf. There, look what you did. You threw them all down. You tore the pages of the books. You brought rain again. You were very clever at poking fun at weaklings. So, এখানে কি কইতেছে যে উইন্ড কাম সফটলি। উইন্ড, তুমি আসো কিন্তু আস্তে আসো, ধীরে আসো, ঝড় হইয়া আয়ো না। ডোন্ট ব্রেক দ্য শাটার্স অফ দ্য উইন্ডোজ। উইন্ডোর যে শাটার আছে, শাটার মিন্স যে বন্ধ করার জায়গাগুলি, কি কই আমরা? কপাট, ইংলিশে কওয়া হয় কেসমেন্টস। তো সেই কেসমেন্টগুলি বা কপাটগুলিরে তুমি ভেঙ্গো না। জোরে এলে তো ভেঙে ধাক্কা লেগে, তাই কইতেছে ভেঙ্গো না। ডোন্ট স্কেটার দ্য পেপারস। ঘরের মধ্যে যে পেপারস আছে, লুজ পেপার, কাগজ, সেই কাগজগুলিকে ছড়িয়ে ছিটিয়ে দিও না। স্কেটার কথার অর্থ হলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া। ডোন্ট থ্রো ডাউন দ্য বুকস অন দ্য শেলফ। শেলফের মধ্যে যে বইগুলি আছে, সেই বইগুলিরে শেলফ থেকে ফেলো না। দেয়ার, লুক হোয়াট ইউ ডিড। দেখো, ওইদিকে দেখো যে তুমি কি করলে। ইউ থ্রিউ দেম অল ডাউন। তুমি সবগুলিকে ফেলে দিলে, বই ফেলে দিলে, পেপার স্ক্যাটার করে দিলে, ছড়িয়ে দিলে। ইউ টোর দ্য পেজেস অফ দ্য বুকস। যে তুমি কি করলে, বইগুলির শেলফ থেকে ফালাই দিছ। ফালাই দেওয়ার পরে কি হয়েছে, এত জোরে পড়ছে যে বইয়ের যে পেপারসগুলি আছে, পেজেসগুলি আছে, সেই পেজেসগুলি ছিঁড়ে গেছে গা। কই এইখানে কইছে ছিঁড়ে গেছে কথাটা, ছিঁড়ে যাওয়ার কথাটা হলো টোর। টোর কথা হলো ছিঁড়ে যাওয়া, পাস্ট টেন্স আছে এটা, টিয়ার থেকে টোর। আমরা যে কান্না করি টিয়ার, এটা স্পেলিং সেমই। টিয়ার মানে ছিঁড়ে যাওয়া, ঠিক আছে? টিয়ার থেকে এটাই হয়েছে পাস্ট টেন্সে টোর। ইউ টোর দ্য পেজেস অফ দ্য বুকস। ইউ ব্রট রেইন এগেইন। এবং তুমি আবার বৃষ্টি নিয়ে এসেছ। বাতাস কি করে, ক্লাউডরে ধাক্কা দেয়, জমা করে, এরপরে ক্লাউডসগুলি কনডেন্স হয়, এটা থেকে বৃষ্টি হয়। ইউ আর ভেরি ক্লেভার এট পোকিং ফান অ্যাট উইকলিংস। তুমি খুবই বুদ্ধিমান যে তুমি দুর্বলরারই পোক করতে পারো। শুধু তুমি উইকলিংস, যারা উইক, দুর্বল, মানসিক দিক দিয়া, শারীরিক দিক দিয়ে, ফিজিক্যালি উইক অর মেন্টালি উইক, তারারই তুমি শুধু পোক করো। সো ফার্স্ট স্ট্যাঞ্জাতে পয়েট এখানে কী কইতেছে বা ডিসক্রাইব করতেছে, এখানে সবাই হোপ আমরা আশা করি যে আমাদের জীবনটা যাতে খুব সুইফটলি আমরা স্পেন্ড করতে পারি, যাতে আমাদের জীবনে কোনো স্ট্রাগল না আসে। আমরা সবসময় আশা করি, ঈশ্বরের কাছে আশা করি যে গড প্লিজ আমার জীবনে কোনো এরকম ভেজাল আইনো না যেটা আমি ট্যাকেল দিতে পারতাম না। তো সেটা সবারই মনের আশা, কিন্তু এরকম হয় না। তো কবি এখানে ফার্স্ট লাইনে সেটা বলতেছে যে উইন্ডে কইতেছে কবি যে আস্তে আসার লিগা, ধীরে আসার লিগা, কাম সফটলি।
আমরা সবাই কই যে আমাদের জীবনে উইন্ডটা ধীরে আসুক, ঝড় না আসুক, জীবনে স্টর্ম না আসুক, কিন্তু এরকম হয় না। তো যারা এরকম আশা করে বা হোপ সবসময় উইশ করে, তাদেরই মনটা বেশি দুর্বল থাকে। তারা স্ট্রাগল বা চ্যালেঞ্জ ফেস করতে চায় না, এবং তাদের জীবনই বারবারই বেশি স্ট্রাগল আসে। স্ট্রাগল সবার জীবনেই আসে, কিন্তু উইক ব্যক্তিরা সেটা সহ্য করতে পারে না, এবং তারা জীবনে কী হয়, ব্রেকডাউন হয়ে থাকা, এবং তারা আর সামনের দিকে এগোতে পারে না। এটাই হলো সেই ফার্স্ট স্ট্যাঞ্জার মিনিং। নেক্সট স্ট্যাঞ্জা দেখি আমরা, চলো। সেকেন্ড স্ট্যাঞ্জা অফ দ্য পোয়েম, আগে মিনিং দেখি আমরা। ফার্স্ট, ফ্রেইল। ফ্রেইল মিন্স উইক, দুর্বল। ক্রাম্বলিং, ফলিং মানে কোনো কিছু পড়ে যাওয়া, অর টু কজ সামথিং টু ব্রেক, কোনো কিছু ভাঙ্গার কারণ, মানে মানে আমরা ক্রাম্বলিং ধরতে পারি ভঙ্গুর বা ভাঙ্গা, ব্রেকেবল, যেটা ব্রেক হয়ে রয়েছে, অর্ধেক ব্রেক হয়ে রয়েছে। রেফটার, রেফটার কি, স্লোপিং বিম হুইচ সাপোর্ট দ্য রুফ অফ দ্য বিল্ডিং। একটা স্লোপিং বিম, বিম কথার অর্থ হলো সেটা আমরা যে বড় বড় উড উডেন পার্টগুলি ইউজ করি আমরা ঘর বানাইতে, সেগুলি বিম করা হয়, যেগুলি আমরা মাথার উপরে থাকে, বিম স্ট্রাকচার, মেইন স্ট্রাকচার যেটা সেটা বিম করা হয়। আর এটা কি, র্যাপ্টার হলো স্লপিং স্ট্রাকচার অফ বিম। স্লপিং বিমটা যেটা দেখো ওই রাইট সাইডের ছবিতে দেখো এরকম করে যেটা আছে ট্রায়াঙ্গেল টাইপের, ঠিক আছে, ট্রায়াঙ্গেল টাইপের যে বিমগুলি থাকে উপরে ঘরের চাল বা রুফ দেওয়ার ক্ষেত্রে, সেটারে করা হয় র্যাফটার। নিশ্চয়ই বুঝে গেছে কোনটা র্যাফটার। এটা আমি আবার একে দিতেছি, এই যে এটা হলো র্যাফটার। আমরা ঘর প্রথমে এইভাবে শিখি না ড্রয়িং করা, সেটা হলো র্যাফটার, এটা র্যাফটার। উইনোস, উইনোস হলো একটা প্রসেস, সাইন্টিফিক প্রসেস টু ব্রো গ্রেইন ফ্রি অফ চ্যাফ, সেপারেট গ্রেইন ফ্রম হাস্ক বাই ব্লোয়িং অন ইট। মানে যে গ্রেইন থাকে যে কোনো শস্য দানা, সেটা রাইস হতে পারে, হুইট হতে পারে, মানে চাল হতে পারে, গম হতে পারে, সেটার যে চাল গমের যে তোমরা তো নিশ্চয়ই দেখছো ধানের বাকল থাকে চুকলা, সেটারে চ্যাফ করা হয়। সে চ্যাফটাকে আলাদা করা, তো কীভাবে আলাদা করে, এই দেখো লেফট সাইডের ছবিটাতে মহিলাটা কি করতেছে, কুলা দিয়ে সেটা ধান বা গমটা নিচে ফালাইতেছে। তো ধান বা গম তো ভারী থাকে, সেটা ভারী থাকে, ঝাড়ানোর পরে ফালাইতেছে, প্রথম ঝাড়ছে এরপর ফালাইছে, তো সে গ্রেইনটা নিচে পড়ে থাকা, আর তার যে চ্যাফ বা হাস্ক চোকলাটা আছে সেটা কি হয়, সেটা থাকে পাতলা। তো যখন উইন্ড আয়ে, এদিক থেকে উইন্ড আইতেছে, তখন সেই চ্যাপগুলিরে উড়াইয়া নিয়ে সেটা আলাদা করে দিতেছে, যে উইড়ে গেছে গা, উইড়ে গিয়ে এটা আলাদা হয়ে গেছে গা, সেটারে করা হয়। সেই যে প্রসেসটা, ফুল প্রসেসটা, হাওয়ার দ্বারা বাকল আলাদা করা, বা কি কই আমরা, ছিবড়া, ছিবড়া আলাদা করা ধান থেকে বা গম থেকে বা যে কোনো শস্য থেকে, সেটারে করা হয় উইনো। তো এটা কার কাজ, এটা মেনলি উইন্ডেরই কাজ, উইনোই করে। ওকে, এখন আমরা পড়ি পোয়েমটা। ফ্রেইল ক্রাম্বলিং হাউজেস, ফ্রেইল ক্রাম্বলিং হাউজেস, ফ্রেইল মিন্স তো আমরা বুঝলাম যে দুর্বল, ক্রাম্বলিং মানে ভঙ্গুর, দুর্বল ভাঙ্গা ঘর, ক্রাম্বলিং crumbling Doors. rafters, crumbling wood, crumbling bodies, crumbling lives, crumbling hearts. The wind god winnows and crushes them all. That means যে যেগুলি ফ্রেইল, উইক, ভঙ্গুর, মানে আধা আধা আছে, পুরোপুরি নাই, ভেঙে রইছে, উইক হয়ে রইছে, সেইগুলি, সেই সবগুলি জিনিস, এখানে কি কি জিনিস কইছে, হাউস, ডোর, রেফটার ঘরের চাল, উড গাছ, উড বলতে এখানে গাছ বোঝানো হইতেছে, বডিজ মানে মানুষের বডি বা মানুষ, লাইভস মানুষের জীবন, ক্রাম্বলিং হার্টস, হার্টস মানে মানুষের মন। এই সবগুলি জিনিস কি হয়ে রয়েছে, এই যে আইটেমসগুলি সবগুলি ফ্রেইল, দুর্বল। কেন, কেন দুর্বল হয়েছে, কারণ তারা আগের থেকেই ভেঙ্গা পড়ছে, আগের থেকেই ভেঙ্গা রইছে, মানে মনের দিক থেকে তারা উইক হয়ে আছে সব জিনিস। তো সেই যে দুর্বল জিনিসগুলিরই যখন হাওয়া পাইব, সেই উইক জিনিসগুলিরে কিন্তু উইন্ড রক্ষা রাখতো না, এগুলির একদম শেষ করে লেবো গা, নিজের সাথে উড়াইয়া নিয়ে যাবো গা, লাইক দ্য চেফ।
তো সেই উইক পারসন বা উইক জিনিসগুলিরে পয়েট চ্যাফের সাথে তুলনা করতেছে এবং চ্যাফের মতনই বাতাস তাদেরকে উড়াইয়া নিবগা। তো এখানে কইতাছে উইন্ড গড, দ্য উইন্ড গড। তো উইন্ড এখানে ঈশ্বরের সাথে কইতে তুলনা করতেছে। উইনোস, উইনোস করে নিব, উইনোস মানে হাওয়াতে উড়ে নিব গা, নিয়ে সেটা কি করবো, অ্যান্ড ক্রাশেস দ্যাম অল, এবং সেইগুলিরে একদম ক্রাশ করে দিব, ভাইঙ্গা গুঁড়া করে দিব, মানে তার কোনো আর অস্তিত্ব থাকতো না। নেক্সট স্ট্যাঞ্জা, এখানে একটাই মিনিং দেওয়া আছে, এরপরে স্ট্যাঞ্জা পড়তে পড়তে বাকি মিনিংগুলি কমু। এখানে স্ট্রিট ফাস্ট, স্ট্রিট ফাস্ট মিন্স ফার্ম, মানে কি যে শক্তভাবে দৃঢ়ভাবে দাঁড়ায় থাকে। কোন জিনিসটা সবচেয়ে বেশি ফার্ম, কোথায় উনি পোয়েটরা ইউজ করে বা যারা লিরিক লেখে গান লেখে তারা ইউজ করে, সবচেয়ে ফার্ম জিনিস কোনটা, সবচেয়ে ফার্ম হলো পর্বত, না পর্বতের মতো দাঁড়িয়ে রয়েছি, সব বাধা আমি আটকাইলাম, এরকম কম্প্যারিজন করে, সেটা হলো স্ট্রিট ফাস্ট বা ফার্ম। তো চলো স্ট্যাঞ্জাতে দেখি কি হি কয়। ওন্ট ডু হোয়াট ইউ টেল হিম, তুমি তাকে যেটা বলবে সে সেটা করবে না। সো কাম, লেটস বিল্ড স্ট্রং হোমস, লেটস জয়েন্ট দ্য ডোরস ফার্মলি, প্র্যাকটিস টু ফার্ম দ্য বডি। Make the heart stead first. Do this, and the wind will be friend with us. তো এখানে তুমি তার কইতাছে কাছে যেটা উইশ করবা, যেটা ফার্স্ট যাতে ফার্স্ট লাইনের মধ্যে আমরা উইশ করছিলাম যে উইন্ড কাম সফটলি, তুমি সফটলি কইলি সে সফটলি তো না, সে ভায়োলেন্টলি তোমার কাছে আইব, ইন দ্য ফর্ম অফ স্টর্ম, হেভি স্টর্ম। সো তাইলে কি করা দরকার, আমি তারে সফটলি আইতে গেছি কিন্তু সে ভায়োলেন্টলি আই পড়ছে, আমার তো তছনছ করে দিব, তাই আমাদের আগে থেকেই প্রিকশন লওয়া দরকার, আগে থেকে আমরা ওয়েল প্রিপেয়ার্ড থাকবো, প্র্যাকটিস করা থাকবো যে হাউ টু ট্যাকেল দিস স্টর্ম ইন আওয়ার লাইফ, আমরা কি করে সেটা এই উইন্ড ঝড়টাকে আটকামো জীবনে। সো কাম, লেটস বিল্ড স্ট্রং হোমস, তাই চলো আমাদের যে ঘর বাড়ি সেটাকে আমরা স্ট্রং করে সেটা বানাই, মানে সব কিছু প্রিপেয়ারনেস আগের থেকেই যাতে থাকে। লেটস জয়েন দ্য ডোরস ফার্মলি, দরজাগুলিরে শক্তভাবে আমরা চলো বন্ধ করে রাখি। প্র্যাকটিস টু ফার্ম দ্য বডি, এবং সেই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকার যে স্ট্রেংথ যাতে তোমার মধ্যে থাকে সেটার জন্য আগে থেকেই প্র্যাকটিস করে সেটা নিজের বডিকে শক্ত বানাতে হবে। এখানে বডিকে শক্ত মানে যে তুমি জিম টিম করে সেটা শক্তিশালী হবে এরকম না, এখানে ফার্ম বডি মানে মেন্টালি স্ট্রং হইতে হইব টু অ্যাকসেপ্ট এনি কাইন্ড অফ চ্যালেঞ্জেস। মেক দ্য হার্ট স্ট্রিট ফাস্ট, সেম তোমার যে হার্ট, মেইন তো হার্টেই আমরা কইতেছি, সেটাকে দৃঢ় করো, ফার্ম করো, স্ট্রিট ফাস্ট করো, লাইক দ্য মাউন্টেন, পর্বতের মতো দৃঢ় হও, ভয় পাইবা না, ভয় মানুষরে শেষ করে। ডু দিস, ডু দিস বলতে এই জিনিসগুলি কইতেছে, এই যে জিনিসগুলি কইলাম এই জিনিসগুলি করো, অ্যান্ড দ্য উইন্ড উইল বি ফ্রেন্ডস উইথ আস, তাহলে দেখবা ঝড় আর তোমার এনিমি না, এখন তোমার ঝড় তোমার ফ্রেন্ড হয়ে থাকে, এবং তুমি ঝড়রে খুব ভালোভাবেই ওয়েলকাম করতে পারবা। নেক্সট যা, এখানে একটা ওয়ার্ড দেওয়া আছে সেম, ফ্লারিশ, ফ্লারিশ মানে গ্রো হওয়া, কোনো কিছু যখন নতুন করে সেটা গ্রো হয় তাকে ফ্লারিশ করা হয়, ডেভেলপমেন্ট বা লাইফে সাকসেস হইতে পারে ফ্লারিশ। স্ট্যান্ডা পড়ি, দ্য উইন্ড ব্লোজ আউট উইক ফায়ার্স, আবার সেম করতেছে যে উইক ফায়ার্স থাকে সেটাকে উইন্ড ব্লো আউট করে দেয়, ব্লো আউট মিন্স নিভিয়ে ফেলা। তো যদি ধরো সাপোজ মোম, ক্যান্ডেল, ক্যান্ডেল কি হয়, ক্যান্ডেলের যে ফায়ার সেটা উইকই থাকে, সেটারে তুমি নিজেই ব্লো করে সেটা ফু দিয়ে সেটা নেভা দিতে পারবা সেটারে, ঠিক আছে। তো উইক ফায়ার হইও না। হি মেক্স দ্য স্ট্রং ফায়ার্স রোর অ্যান্ড ফ্লারিশ, কারণ উইন্ড স্ট্রং ফায়ারকে কি করে আরও বেশি ফ্লারিশ করে, মানে যে যখন দাও দাও করে সেটা আগুন জ্বলে, বেশি করে আগুন জ্বলে, ধরো সাপোজ কারোর বাড়িতে আগুন লাগলো, নিশ্চয়ই টিভিতে দেখছো তোমরা সবাই, তখন ওইখানে যখন বাতাস পৌঁছায় আগুনের মধ্যে তখন সেই আগুনটা আরও বেশি উপর দিকে উঠতে থাকে এবং আশপাশের বাড়ি তো পড়ছে থাকা এবং দুই তিন বাড়ি একসাথে পুরালা। তো যেটা স্ট্রং ফায়ার থাকে সেই স্ট্রং ফায়ারের মধ্যে যখন উইন্ড পৌঁছে তখন সেটা আগুনটা আরও বাড়ে, রোর মানে সিংহের ডাক, গর্জন, গর্জিয়ে উঠে সেই আগুনটা, রোড অ্যান্ড ফ্লারিশ, এবং গ্রো হয়ে থাকা, আরও বড় হয়ে থাকা। এই সো মানে যারা স্ট্রং পিপল থাকে
তাদের জীবনে যখন চ্যালেঞ্জেস আসে, অবস্টাকল আসে, তখন তারা আরও বেশি স্ট্রং হয়ে থাকে এবং সেই চ্যালেঞ্জেস থেকে তারা নতুন কিছু লাইফ স্কিল শিখে। তো চ্যালেঞ্জেস ফাইট করলে, যুদ্ধ করলে, স্ট্রাগল করলে আরও উন্নতি লাভ করা যায়, যারা মানসিক দিক দিয়ে স্ট্রং থাকে। আর যারা উইক ফায়ার থাকে, মোমের মতো, এই মোমের মতো, সেটা নিভে থাকা, শেষ, তার জীবন ওইখানেই শেষ হয়ে থাকা। হিজ ফ্রেন্ডশিপ ইজ গুড, উই প্রেজ হিম এভরিডে। তাই তুমি যদি উইন্ডের সাথে ফ্রেন্ডশিপ করে নিতে পারো, তারে ট্যাকেল দেওয়ার মাধ্যমে, বিভিন্ন স্কিল ডেভেলপ করার মাধ্যমে লাইফে, যে হ্যাঁ মানুষের জীবন নিশ্চয়ই এখানে স্ট্রাগল হইব, চ্যালেঞ্জেস আইব, কষ্ট হইব, দুঃখ আইব, কষ্ট হইব, সেই জিনিসগুলি আমি নিশ্চয়ই অ্যাকসেপ্ট করুম। যারা অ্যাকসেপ্ট করতে পারে এবং সবসময় পজিটিভ মাইন্ডেড থাকে, তারা কাছে ঝড় ঝাপটা কিছুই না, তাদের ফ্রেন্ড মাত্র। তখন উল্টা আমরা উইন্ডে প্রেজ করুম, উই প্রেজ হিম এভরিডে, যে উইন্ড আমাদেরকে নতুন কিছু শিখাইছে, নতুন কিছু শিখতে হেল্প করছে উইন্ড। এটাই হলো উইন্ড পোয়েমের মিনিং। আই হোপ সবাই সেটা বুঝতে পারছো, এবং যদি আমার ক্লাস ভালো অবশ্যই লাগে সাবস্ক্রাইব তাহলে করো আমার চ্যানেল, এবং তার পাশে যে ঘন্টা সিম্বলটা আছে সেটাও একটু বাজায় দিও। থ্যাংক ইউ, গুড বাই, সি ইউ এগেইন।